এই চুপ শালা, রক্ষা গেলে করি না তো, রক্ষা গেলে 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো। আসছে রাকেশ সাউন্ড, ওর বড় বাপ, দেখে নিবি। আর যদি বিশ্বাস করিস দেখে লে, ভিডিওটা দেখে লে। এখন শুধু একটাই নাম, রাকেশ সাউন্ড, দেখে নিবি। বাউরি পাড়ায় কোটালপুরে আসছে, বাউরি পাড়ায়। বাপের এলাকায় ঢুকে পড়েছিস, ছেলে ছেলের মতো থাকবি, তা নাহলে শালা এমন কেলান কেলাবো আবার সোজা জায়গায় ঢুকে যাবি। রাকেশ সাউন্ড, যার নামটা শুনে শালা তোর বাবাও বেরি ধরি হাঁপায়। देखते हैं इस खेल में जीत तेरी होती है या फिर मेरी। डीबी म्यूजिक सेंटर।